শীতকাল মানে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি, গাঁটে গাঁটে ব্যথা, বুকে কফ, এমন হাজারো সমস্যায় কারা ভোগেন। যারা ভোগেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। খুব ছোট্ট একটা টিপস, 1 চামচ প্রত্যেক দিন যদি সেটি আপনি খেতে পারেন, অবশ্যই সেটি মধু নয়। হ্যাঁ, তাহলে সেটি কি? 1 চামচ গুঁড়ো খেতে হবে আপনাকে প্রত্যেক দিন। তাহলে এই ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি সহ 10টি রোগ একেবারে গায়েব। সেটি কি জানতে হলে অবশ্যই নিচে দেওয়া লিঙ্কটি ক্লিক করে দেখুন। আমাদের ভিডিওর নিচে দেওয়া লিঙ্কটি ক্লিক করে দেখুন। আর এতদিন যা ভুগেছেন, এবার থেকে শীতকাল মানেই আর সর্দি, জ্বর, কাশি, বুকে কফ নয়, সুস্বাস্থ্য। যদি আপনি নিচে দেওয়া লিঙ্কটি ক্লিক করে সেই টিপসটি ফলো করেন, 1 চামচ খান, খেয়ে দেখবেন আপনার জীবন কিভাবে বদলে যায়। দেখতে থাকুন হেলথ প্লাস, ভালো থাকুন, সুস্থ থাকুন।